সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা চলে এসেছি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছি একটা ইন্টারক আছে। আজকে আমরা এর 0 to 60 আর 0 to 100 টেস্ট করতে চলেছি। তাহলে আর আজকে আমরা খুবই সুন্দর একটা লোকেশানে চলে এসেছি। দেখতে পাচ্ছি পিছনে কীরকম মানে মাঠ আছে, বুঝেছো? আর রোডটা দেখে পুরো একদম খালি খালি রোড আছে। তাই এখানে আমরা টেস্ট করতে চলেছি আমাদের মানে 0 to 60 আর 0 to 100। ঠিক আছে, তাহলে চলো ভিডিওটাকে এনজয় করো তোমরা। আর ভিডিও শুরু করার অনুরোধ ছিল, যেহেতু আমি প্রথম নতুন মানে ইউটিউব স্টার্ট করেছি, তাই সবার কাছে অনুরোধ যে প্লিজ সবাই খুব সাপোর্ট করো, যাতে আমি খুব তাড়াতাড়ি গ্রো করতে পারি, সবাইকে নতুন কন্টেন্ট শুরু করতে পারি। ঠিক আছে, তাহলে চলো স্টার্ট করা যাক ভিডিওটা। ফাইনালি বন্ধুরা, আমাদের স্কুটিতে চলে এসেছি। তাহলে চলো 0 to 60 আর 0 to 100টা টেস্ট করা যাক। চলো, ঠিক আছে, 3, 2, 1। সেটা কি মানে ব্যাপার, সেটা বুঝতে পারছি না। যা ছিল এটাই ছিল। আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর 0 to 60 তো হয়ে গেছে, কিন্তু 0 to 100 মানে হয়নি, বা গাড়ি কোনো সমস্যা আছে সেটা আমি তোমাদের পরে আপডেট করে দেবো। আর স্কুটিটা হলো এই যে এটা আমার বোন হয়, আর এখানে আমার বন্ধু আছে, পিছনে একটা আছে, ও আমার বন্ধু হয়। আর এরা আমার মানে হেল্প করছে ভিডিও শ্যুট করার জন্য। আজকে ভিডিওটা এত পর্যন্তই, তারপর তোমাদের নেক্সট ভিডিও।